আমরা তাহলে অফিস প্রোগ্রাম ওপেন করব কিভাবে? মাউসের রাইট বাটন ক্লিক করার পর এখান থেকে নিউ, এখান থেকে অফিস, মাইক্রোসফট অফিস প্রোগ্রাম, অফিস ওয়ার্ড ডকুমেন্ট আছে, দেখেন সবাই পাইছেন এটা? যারা একটু অ্যাডভান্স তাদের একটু এক দুইটা ক্লাস একটু বোরিং লাগবে স্যার, কারণ আমরা তো বেসিক গুলো পারিতে একটু বোরিং লাগবে স্যার, হ্যাঁ একটু অ্যাড করা লাগবে স্যার। বাট আমি জানি কয়েকজন স্যার সবাই কিন্তু টাইপিংটা পারেন না, কিভাবে প্রফেশনালাইজ করা লাগে। আমি প্রথম ক্লাসে বলছিলাম যে আমাদের, আপনি ফেসবুক মার্কেটিং করেন, আপনি গ্রাফিক্স করেন, আপনার ফিঙ্গারের যে পজিশনটা, হাতটা কোথায় বসানো লাগে, কি করে, কিভাবে মাউস ধরা, সেই জিনিসগুলো শিখা লাগবে, তাহলে কিন্তু আপনি তা করতে পারবেন না। দেখা যাবে আপনি ফটোশপে যখন কাজ করতেছেন, আপনার মাউস একাতে ধরা লাগবে, আর কাছে আপনার আঙ্গুল, আপনার সি বা শর্টকাট কিগুলো প্রেস করা লাগবে, তাহলে আপনি ইজিলি করতে পারবেন না স্যার। আচ্ছা, আমরা এখানে আমি আছি, নজরুল স্যার আছে, আমরা দুই তিনজন আছি। আমরা যখন শুরু করব, পিছনে যারা আছেন আমি সামনে ব্যাকআপ দিব, পিছনে স্যার আছে, নজরুল স্যার আছে বা নজরুল ভাই আছেন, যেটাই বলেন আপনাদের উনি ব্যাকআপ দিবে, হ্যাঁ সমস্যা না, আমি ওখানে যাওয়া লাগবে না বা আমি আসবো, আপনাদের পিছনে ডাক দিলেই হবে। আমি চেষ্টা করব প্রতি ক্লাসে দুইজন করে মেন্টর থাকার জন্য, যাতে করে আপনাদের অ্যাসিস্ট করতে সুবিধা হয়। আর আমরা 2 ঘন্টা সময়, তো 2 ঘন্টায় আমরা একটু একটু ফাস্ট টানবো, আপনাদের হোমওয়ার্ক দিব, কাজগুলো করতে হবে, পরের দিন এগুলো একদিন পরে সাবমিট করবেন। আপনাদের জন্য আমি গুগল ক্লাসরুম ক্রিয়েট করব, ওইখানে আপনারা কাজ সাবমিট করবেন, ওই আপনাদের মার্কিং করব, করার পর যারা ভালো তাদেরকে আপনার বিভিন্ন সুযোগ সুবিধা দিব, ব্লা ব্লা ব্লা, বিভিন্ন অনেক কিছু আছে। এখন আমরা কাজে যাই। আচ্ছা, সবাই আমরা ওয়ার্ড ওপেন করি। সবাই এতটুকু আসছে, মাইক্রোসফট অফিস কারা কারা পারছি? ওকে, সবার অফিস ওপেন হয়েছে? আচ্ছা, আশা করি ওপেন করতে পারছি। এখন আমরা আমাদের স্যার স্যার আমি আবার বলে দিচ্ছি, আপনাদের লিস্ট সলভ করতে আপনারা ডাকতে হবে, মানে যেখানে আটকে গেছেন আমাদের ডাকতে হবে। আমি একবার আসিল আপনারা পাইছিল, যেখানে একবার ম্যাম খুব বিরক্ত করে স্যার ডাকতে, আমার বলতেছে এটা ওটা প্রবলেম, ডাকতে হবে স্যার। ওকে, সবাই আবার হাতে 8টা আঙ্গুল খেয়াল করেন তো, সবাই হাত আঙ্গুল এভাবে করেন তো, এই বৃত্তাঙ্গুল দুটো ছাড়া, বৃত্তাঙ্গুল দুটো এভাবে করছি। করার পরে আমার যে কিবোর্ড আছে, এটা আমার কিবোর্ড আছে না, কিবোর্ডে কয়টা লাইন? কিবোর্ডে আমার স্যার 3টা লাইন, মূল লাইন। অ্যালফাবেটে কয়টা লাইন? 3টা লাইন। 3টা লাইনের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট লাইন আমার মিডল লাইন, মাঝখানে যে লাইনটা আছে, দেখবেন সবচেয়ে আমার ইম্পর্টেন্ট স্যার আমার কোন লাইন বলছি স্যার? মাঝখানের লাইনটা। হ্যাঁ, এই যে মাঝখানের লাইনটা আছে না, আমি এবার বাম পাশের হাতের আঙ্গুল 4টা, আমি আঙ্গুলগুলো চালাবো কিবোর্ডের উপরে, এ এস ডি এস, 4টা আঙ্গুল সিরিয়াল এ থেকে পড়বে, এ এস ডি এস 4টা আঙ্গুল পড়বে। তারপরে ওই পাশ থেকে সেমিকোলন আছে, দেখেন সেমিকোলন, সেমিকোলন এল কে জে, মাঝখানে 2টা আঙ্গুল গ্যাপ থাকবে। এবার কিবোর্ড একটু রাখেন নিজেরা, আমি এখানে এ এস ডি এর 4টা, সেমিকোলন এল কে জে 4টা, মাঝখানে 2টা অক্ষর গ্যাপ থাকতেছে। আমি এখানে দেখাই তাহলে বুঝবেন। আমি স্ক্রিনটা আনি, আমার রেপিড টাইপিংটা কোথায়? যাদের ল্যাপটপ নাই তারা স্ক্রিনে খেয়াল করেন, খেয়াল করছি, দেখেন আমার এই 4টা আঙ্গুল এখানে এ এস ডি এফ, এখান থেকে সেমিকোলন থেকে 4টা থেকে 8টা আঙ্গুল আমার শুরু হবে। তাহলে মাঝখানে কয়টা আঙ্গুল গ্যাপ, কয়টা অক্ষর গ্যাপ থাকতেছে মাঝখানে? 2টা। জি আর এস গ্যাপ থাকতেছে, জি এস এর কাজ এগুলো পরে। আমরা আগে সিকোয়েন্স শিখে যাব, কিভাবে করব সিকোয়েন্সটা, সেটা হলো গিয়ে
আমার এই পাশে আঙ্গুল থেকে চারটা এই কনিষ্ঠ আঙ্গুল এটা দিয়ে আমি এ প্রেস করব। সবাই একসাথে প্রেস করি এ, তারপরে এস ডি এফ করছি, চারটা সিরিয়ালে আসবে। এবার মাঝখানে বৃদ্ধাঙ্গুলগুলো বাকি ছিল না, এটা দিয়ে স্পেস, শুধু এই দুইটা কাজ স্পেস, এগুলোর কোনো কাজ নাই স্যার। এবার ওই পাশ থেকে সেমিকোলন এল কে জে, তাহলে আবার এরকম ভাবে 4-5টা লিখি আমরা সাথে সাথে এ এস ডি এফ স্পেস সেমিকোলন এল কে জে। আমি আজকে ইংলিশ টাইপিং শেষ হয়ে যাবে, জাস্ট একটু আমরা লিখি। আপনারা দেখেন যে প্রথম প্রথম দেখেন যে আমি এ প্রেস করে অনেকগুলো চাপ করে দিচ্ছি, অনেকগুলো একসাথে হয়ে যাচ্ছে, এমন ভুল হবে স্যার। একজনের বইলে 5 মিনিট কাজ করবে, 5 মিনিট স্যার এটা পারবো তো আমরা আশা করি ইনশাআল্লাহ। স্যার দেখেন আমি শুধুমাত্র এখানে প্র্যাকটিস করাচ্ছি, আপনাদেরকে বাসাটা সফটওয়্যার প্রোভাইড করবো আমরা। সফটওয়্যারটা কি সেটাতে আসি, এবার বাকি লাইনগুলো দেখেন। আপনাদেরকে একটা সফটওয়্যার বলবো, সেই সফটওয়্যারটা র‍্যাপিড টাইপিং। একটু নোট করি মোবাইলে, সবাই একটু মোবাইল, যাদের ল্যাপটপ নাই বা যারা নোটপ্যাড আনেন তারা একটু সাথে একটা মোবাইলটা ওপেন করেন, নোটপ্যাডটা মোবাইলের নোটপ্যাডে নোট করেন কি বলতেছি, তাহলে ভুলে যাবেন স্যার। মোবাইলের নোটপ্যাডে বা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নিজের মেসেজ দিয়ে রাখেন, নিজে মেসেজ দেন। আমিও তো ফেসবুকে এমন করি, বা যারা ব্লগ করে আছে কোনো প্রিয় মানুষ থাকলে ও যারা ব্লগ দিয়ে আছে ওরে মেসেজ দেন, ব্লগ তো দিয়ে মেসেজ দেওয়ার আমার বাবার সাথে আমার কদিন পরে যে ব্লগ করতে তখন তাই কেবল লিস্ট করে সে সামনে খুঁজে ছিল দিয়ে হ্যাঁ হ্যাঁ রেপিড টাইপিং। আমি নাম লিখে দিচ্ছি সফটওয়্যারটার, বলবেন না এগুলা দিব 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 পরে দিব। এই যে সফটওয়্যারটার নাম এটা স্যার র‍্যাপিড টাইপিং, RAPID টাইপিং। এটা আমি কিভাবে ডাউনলোড করতে হবে দেখাই দিচ্ছি, আমি ভিডিও দিয়ে দিব। র‍্যাপিড টাইপিং এটা ডাউনলোড করলেই হবে, একটু সময় নিচ্ছে। ডেবিট ট্যাগিং এর যে লিংকটা আছে না আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দিয়ে দিচ্ছি, ওখানে শুধু জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি
আপনাকে নিয়ে যাবে কোন ব্রাউজার দিয়ে আপনি কাজটা করবেন, এই যে আপনি এখান থেকে করতে পারবেন। তারপরে আপনি এখান থেকে ইনস্টল করে ফেলবেন। ঠিক আছে, চাইলে আপনি মোবাইল দিয়েও পারবেন অথবা আপনি কম্পিউটারও নিতে পারবেন। ঠিক আছে, আর তাতে ভিডিও দিবি আরেকটু সহজ করে দিলাম নাকি। যারা হোয়াটসঅ্যাপে এখন নর্মালি আজকে অ্যাড হয়ে নেবেন। ঠিক আছে, যাওয়ার সময় সবাই অ্যাড হয়ে যাবেন। যেখানে ছিলাম আমরা আমরা কিভাবে সফটওয়্যারটা নামাইতে হবে সেটা দেখছিলাম। জাস্ট গুগলে গিয়ে সার্চ করব আমরা, রেপি ট্যাপিং লিখে সার্চ করার পরে আমি এটা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ক্লিপ ভিডিও দিয়ে দিব আপনাদেরকে। জাস্ট বাসায় যেয়ে নিজেরা ল্যাপটপ বা পিসি ডাউনলোড করে ফেলবেন স্যার। ঠিক আছে, ল্যাপটপে ইনস্টল দিয়ে রাখতে হবে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, না ফোনে ডাউনলোড করতে বা টাইপিংটা করতে পারবেন না, মোবাইলে টাইপিংটা ইজিলি করতে পারবেন না, কারণ আপনাদের মোবাইলের ইন্টারফেস আর কিবোর্ড ইন্টারফেসটা কিন্তু আলাদা ডিফারেন্স কিন্তু। হ্যাঁ, মিলবে না স্যার। ওই ঠেকার কাজ চালাতে হবে না, কিন্তু স্যার এগুলো যে টাইপিংটা আমাদের সেটা হবে না আর কি স্যার। আচ্ছা স্যার, যেখানে ছিলাম আমরা দেখেন এখানে দেওয়ার পরে ডাউনলোড আপনাদের র্যাপিড টাইপিং 64 বিট, সেটা আমরা ডাউনলোড করে নিব। আচ্ছা, এবার আমি স্ক্রিনে খেয়াল করি, সবাই একটু স্যার আমরা স্ক্রিনে খেয়াল করি। স্যার দেখেন এই যে সফটওয়্যারটা, ঠিক আছে, এমন ভাবে বিল্ড আপ করা আমাদের। আমি এখন কি আমরা কোন লাইন, একটা লাইন শিখছি না, মনে করে একটা লাইন শিখা হয়ে গেছে, এ এস ডি এস সেমিকোলন এল কে, চারটা আটটা অঙ্ক শিখছি আমরা। এই আটটা অঙ্কের কাজ দিয়ে আমরা এই সফটওয়্যারে প্র্যাকটিস করতে পারবো পার লেসন ওয়াইজ। যেমন দেখেন এই যে সফটওয়্যারের ভিতরে আসার পর আমি কি করছি দেখেন, আমার এখানে কি বলছে প্রেস করতে, প্রথম অক্ষরটা কি এফ, আমি আঙ্গুল রাখলাম তো এফ প্রেস করলাম, তারপরে আবার এফ জে জে স্পেস এফ এফ, এভাবে আমি দেখেন আমার এখানে স্পিড দেখাচ্ছে কত স্পিড বা স্পিড। আপনি গভর্নমেন্ট বিভিন্ন জবের ক্ষেত্রে কত স্পিড লাগে খেয়াল করছেন? চাকরি ইংলিশে 30 লাগে, বাংলায় 25 20 লাগে, তাই না? এভাবে আপনি চাইলে আপনাদের কত 4 5 10 টাকা আপনি এভাবে স্পিড বিল্ড আপ করতে পারবেন সফটওয়্যার দিয়ে। এই সফটওয়্যারটা টোটালি ফ্রিতে, আপনি এক লাইন ধরবেন, আগে ওয়ার্ড পেলে কত করে টাইপিং করবেন এক লাইন, এ এস ডি এস সিম্পল এস ডি চারটাতে আটটা, এবার সফটওয়্যারে যাবেন, গিয়ে এভাবে আপনি কি করবেন, এই লাইনটা আপনি এভাবে শেষ করবেন। আমি তো শেষ করি, ভুল হলে রেড দেখাবে। আমার ওয়ার্ড গুলো কিন্তু সবগুলো আমার এই লাইনের ভিতরে আছে, আমি যদি ভুল করি আমার রেড দেখাবো। রেড দেখাইলে কোনো ওয়ার্ড ভুল হলে কোন আঙ্গুল কি দিয়ে কাটা লাগে ওয়ার্ড ফাইলে, ব্যাক স্পেস। এবার ব্যাক স্পেস কোন আঙ্গুল দিয়ে দিব আমি, কনিষ্ঠ আঙ্গুল দিয়ে। কনিষ্ঠ আঙ্গুল দিয়ে আপনি ওইখানে দাবে ব্যাক স্পেসে। স্যার দেখেন আমি যখন একটা শেষ করবো না, এখান থেকে লেসন লেসন 2, এখানে আপনি সিরিয়াল ওয়াইজ আপনি যখন একটা শেষ করবেন আপনার লেসন 2 3 4 এভাবে আসবে সিরিয়াল, আপনি তাহলে আপনার এই লাইনটা ফুল ক্লিয়ার হয়ে যাবে। এবার আমরা আমার ওয়ার্ড ফেলে চলে আসি আমরা। স্যার দাঁড়া তো ল্যাপটপ আলাদা দাঁড়া তো, বুঝতে পারছেন কিভাবে আঙ্গুলে রাখতে হবে, বুঝতে পারছেন? তাহলে ল্যাপটপে বুঝতে পারছেন তো, এই এফ জি এফ সেন্ট্রাল এফ এবার আঙ্গুলটা আমার এই চারটাতে আটটা গুলো আমার কোন লাইনে ছিল, মাস্টার লাইনে ছিল না? এবার শুনেন, আমি যখন এখন টাইপ করব উপরে লাইন টাইপ করব, আমি উপরে লাইন টাইপ করলে কি আমি আঙ্গুল উপরে নিয়ে যাবো? না, আঙ্গুলগুলো মাঝখানে থাকবে, এখান থেকে উপরে যাবে নিচে আসবে। আপনার
ঘূর্ণিঝড় টর্নেডো আইলা গায়রা পাশে গেটটি থাকে ফাইটা দাগ সালমানটা ফাইটা দাগ আপনার চোখ সবাই কিন্তু হাত ছোট লাগাতে চান আঙ্গুল সবসময় খোলা থাকতে হবে মাঝখানে লাইন যাই হোক আপনি আঙ্গুল কোনোভাবে সরাবেন না আপনি প্রফেশনালিজম আপনি যখন একটা কম্পিউটার বুঝবেন আপনার হাতগুলো যখন ওইখানে চলে যাবে মাউস পজিশন থাকবে তখন আপনি বুঝবেন কাজ পান আপনি টাইপিং খুব কম হোক কিন্তু আপনি যখন সুন্দর বসাবেন দেখবেন আরে কাজটা আমার পারে পরে উপরে ভিতর সরকার খুশি হচ্ছে না আমি টাইপিং এর পজিশনটা ভালোভাবে বুঝতে হবে ঠিক আছে কিভাবে করব একটু দেখি আমরা সেটা হলো কি আমরা যখন মাঝখানে রাখার পরে আমি এই কাইন অ্যাঙ্গেল এ দিছিলাম না এই অ্যাঙ্গেলটা উপরে যাবে কিউতে একটু উপরে কিউ তারপরে 2 নাম্বার আঙ্গুল যাবে ডব্লিউ তে 3 নাম্বার আঙ্গুল যাবে ই তে 4 নাম্বার আঙ্গুল যাবে আর এ তাহলে আমার সিরিয়ালটা কি হইলো কিউ ডব্লিউ ই আর টি টি কি কইছে কি চারটা আঙ্গুল আমি কিন্তু জিএস বাদ দিয়েছি টি ওয়াই গুলো বাদ যাবে এবার ওই পাশ থেকে ওই পাশে কি ছিল আমার সেমিকোলন ছিল না সেমিকোলনের উপর দেখুন তো কোন আঙ্গুল আছে পি আছে না স্যার পিছনে স্যাররা বুঝতেছেন পিছনের স্যাররা ম্যামরা এটা হলো গিয়ে চারটা পি পি ও আই ইউ পি ও আই ইউ কিউ ডব্লিউ ই আর পি ও আই ইউ আবার আঙ্গুল যদি রাখা ভুল হয় আমার টাইপিং ভুল হবে আপনি যখন টাইপিং করতে যাবেন সব সময় আঙ্গুলগুলো মাঝখানের পজিশন এ এস বি এফ সেমিকোলন এল কে তে যদি আপনি রাখেন আপনার টাইপিং ভুল থাকবে আপনি উপরে টাইপিং করতে গেলে আপনার ভুল হচ্ছে বারবার এটা খেয়াল রাখতে হবে স্যার এটা একটু আমরা প্র্যাকটিস করি আবার নিজেরা কয়েকবার আমি জানি সবাই এই ভুলটা করতেছেন আপনারা যে টাইপিং করার সময় কি করছেন দেখেন আপনি যখন উপরে আঙ্গুল দিচ্ছেন না এই উপরে যাইয়া পি ও আই ইউ এবার সবগুলো একবারে সিলেক্ট টাইপ করে বলতেছেন না এটা করা যাবে না করতে হবে দেখেন পি দিবেন আবার আঙ্গুল জায়গায় আসবে একটু বুঝেন পিছনে সাদা পুরা পি দিবেন জায়গায় আসবে আবার দুই নম্বর আঙ্গুল উপরে উঠবে উ জায়গায় আসবে আঙ্গুলগুলো আই জায়গায় আসবে ইউ জায়গায় আসবে তাহলে কিন্তু আমরা আঙ্গুল হ্যাঁ আপনি কভার দিচ্ছেন আপনি শিখে বলতেছেন আঙ্গুলগুলো উপরে যাইতে হবে নিচে আসতে হবে আপনি উপরে টাইপিং করে দিলে যান আপনার আঙ্গুলগুলো নিচে নামতো না উপরে যাইতে হবে নিচে আসতে হবে একটা ওয়ার্ড দিয়ে দিই দেখেন প্র্যাকটিস করতে স্যার দেখেন এতটুকু পর পর আমরা সফটওয়্যারে আবার যাব এই দেখো রেপিটেটিভ সফটওয়্যার দেওয়ার পর এখানে আমাদের সামনে লেসন থাকবে আমি এখন কোন লাইন করছি উপর লাইন করছি না স্যার এই উপর লাইন অনুযায়ী আমার একটা লেসন রেডি করা আছে শুধুমাত্র উপর লাইনের জন্য আমার মাস্টার এখানে আসবে না হ্যাঁ লেসন ওভাবে সেট করা তো আপনি চাইলেও এর নিচের লাইন দেখাবে না শুধুমাত্র উপরের লাইনটা দেখাবে দেখে তো আমার কত থাকে স্পিড
স্যার দেখেন, আপনি যখন একটা ক্লাস শেষ করবেন আপনার এখানে টাইপিং স্পিড দেখাবে, একুরেসি দেখাবে, সবকিছু দেখাবে। এখানে আমার টাইপিং স্পিড ছিল, ওভারঅল রেটিং ছিল 100%, আমার কোনো ভুল হয় নাই। আবার স্পিড দেখাইছে কত 48, একুরেসি 90%। আপনি তো শেষ করবেন, এখানে গো টু নেক্সট দেখাবে একটা অপশন, গো টু নেক্সট, তারপর এখানে গো অন, আপনি পড়ার লেসনে চলে যাবেন। আপনি এই সফটওয়্যারটা আপনাকে কন্টিনিউয়াসলি আপনি আগে হাতের পজিশনগুলো ঠিক করবেন, ওয়ার্ড পেলে বসাইয়া করার পর আপনি এইখানে কি এটা কিন্তু টাইপিং স্পিডে বিল্ড আপ করার জন্য এই সফটওয়্যার আপনি কি টাইপিং স্পিডে বিল্ড আপ করতে পারবেন স্যার। হ্যাঁ স্যার, আমরা 2 লাইন প্র্যাকটিস করতে পারবো স্যার? সব পারবো তো আশা করি, বাসায় করলে এএসডিএফ লিপিনাল বাকি তাদের ল্যাপটপ বা পিসি নাই। এবার আমরা আসবো নিচের লাইন। নিচের লাইনটা কঠিন আছে স্যার, আঙ্গুল নামতেই যাইবো না স্যার, দেখেন। হ্যাঁ, এবার নিচের লাইনটা হবে কিভাবে খেয়াল করেন, আমার যেটাতে এ দিছিলাম না, এটা যাবে নিচের লাইনে, জেড এক্স সি ভি। আমার আঙ্গুল একদম বরাবর নিচে নামতে হবে স্যার। একটা কান আরেকটা দিয়ে করলে হতো না স্যার। আপনি যখন বিগ টাইপিং করবেন না তখন ব্যস্ত লেগে যাবে। মনে হচ্ছে আমি এইগুলো এটা করে ফেলি, একসাথে সি দিয়ে করে ফেলি। দেখবেন যে আপনি যখন একসাথে টাইপিং সামনে দিয়ে বসবেন না, দেখবেন যে মাথা উড়ে যেতে স্যার। আপনি যে আঙ্গুলটা দয়ার মধ্যে করাইতে হবে স্যার। জেড এক্স সি ভি, ওই পাশ থেকে ফুল স্টপ, কমা, এম এন, মাঝখানে একটা গ্যাপ থাকবে, শুধু বি গ্যাপ থাকবে, বাংলাদেশের বি গ্যাপ থাকবে। জেড এক্স সি বি, ফুল স্টপ, কমা, এম এন, এই চারটা আটটা পড়বে, মাঝখানে একটা গ্যাপ থাকবে, শুধু বি। একটু প্র্যাকটিস করে দেখাতে হয়নি, প্র্যাকটিস করি আমরা। নিচের লাইন একটু কঠিন আছে, আর কি ডিসকাস করতে হ্যাঁ আঙ্গুলগুলো ধরে রাখা, একদম মোটা ধরে রাখা, আবার 10-15 মিনিট করা হলে আমরা হাতের কবজি ব্যথা করতেছে, আমাদের এগুলো ব্যথা করতে দেখি। হ্যাঁ হ্যাঁ, একটু যে কাজ করতে করতে আপনি ইজি হয়ে গেছে। আপনি এই প্রসেসে আপনি আড়াইলে আপনার টার্গেটটা খুব পারফেক্টলি, আমি যদি মিথ্যা বলে থাকি আমার নিশ্চিত না, আপনি কয়েকদিন থেকে দেখে বের হওয়ার পরে আপনার টার্গেটটা হতে কত স্পিড থাকে, সবার উপর 30 এর উপরে থাকে স্যার। দেখেন তাহলে আমাদের ওয়ার্ড নিচেটা একটু কঠিন আছে, একটু প্র্যাকটিস করতে হবে। তো আমাদের কয় লাইন গেল স্যার? 3 লাইন। প্রথম লাইন আমরা সবাই একসাথে বলি কি কি? এ এস সেমিকোলন এল সি এক লাইন শেষ। এবার উপরে কিউ ডব্লিউ আর পি ই আই, দুই লাইন শেষ। মাঝখানে স্পেস, বাকি স্পেস দেওয়ার কাজ তো করতেছি। আপনি ফেসবুক স্ক্রল করে আসতে কই আমরা এটা আচ্ছা, একটা মজার জিনিস বলেন তো স্যার, মাঝখানে বইটা নিতে স্যার, জেড এক্স সিবি, জেড এক্স সিবি, ফুল স্টপ, কমা, এম এন, তাহলে আমাদের 3 লাইন কি শেষ? স্যার আমাদের মোবাইলটা ফেসবুকে বলেন তো স্ক্রল করার সময় কোন আঙ্গুলে স্ক্রল রাখবেন? এটা এই আঙ্গুলে স্ক্রল করেন। বেশিরভাগ কিন্তু এই আঙ্গুল। এবার দেখেন অনেকে এই দুই আঙ্গুল বেশি, তাই না? এই দুই আঙ্গুল বেশি। আচ্ছা, আমার ফেসবুকে সারা শুনি ভালোভাবে, এই যে ফেসবুক অ্যাপটা যেটা আমার আছে, খেয়াল করেন একটু, এই যে ফেসবুক অ্যাপটা, এই অ্যাপটা তো আপনি যে স্ক্রল বারটা কিভাবে দিচ্ছে এরকম, ওরা উপর থেকে নিচে কেন দেয় নাই, ডান থেকে বাঁয়ে কেন দেয়? চিন্তা ভাবনা করতে হলো হিউম্যান সাইকোলজি।
সবচেয়ে ইউজ আমাদের এই দুটো আঙ্গুল ইউজ সবচেয়ে বেশি ইজি। আপনি ঘুমাইয়া বলেন, ওয়াশরুমে বলেন, হাঁটতে বলেন, ডেটিং এ বলেন, সব জায়গায় আপনি এই দুটো আঙ্গুল ফ্রি থাকছেন। আপনি ওই কথা আপনি চলতেছে চলে স্কুল চলে স্কুল চলে আপনি কথা বলেন আমি স্কুল চলতেছি। হ্যাঁ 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 স্কুল চলতেছে। এই জন্য আপনি তো উপর থেকে দেন, উপর থেকে নিচে নামার কোনো কিছু দেখবেন আপনি আপনি 10টা 20টা 30 আপনার হাত ধরে গেছে ভালো লাগবে না। বাট আপনি এই পজিশনে আপনি স্ক্রল করেন আপনার ঘন্টার পর ঘন্টা ফেসবুক রিলে ইউটিউবে চলতেছে। আপনার দিকে বসতে আধা ঘন্টা পরে খাবার খাবো পরে তো খাওয়াটা হয়ে যাবে। এইটা শুরুতে হিউম্যান সাইকোলজি আমাদের কিউআই আমাদের অ্যাপস এর ফিচারগুলো এমন ভাবে কি দরকার আমাদের খুব যে আমাদের ক্লায়েন্টরা কাস্টমাররা কিভাবে সহজে এটা ইউজ করতে পারে গ্রহণ করতে পারে। ঠিক আছে একটা হ্যাক বলে দিলাম আর কি। হ্যাঁ আচ্ছা তাহলে আমাদের ওয়ার্ড আমাদের অ্যালফাবেট কয়টা ইংলিশে 26টা না 26তে কয়টা হয়েছে 21টা হয়ে গেছে 21টা 5টা বাকি কোনটা কোনটা পাঁচটা বাকি আছে না আমার স্যার উপরে টি ওয়াই উপরে টি ওয়াই আবার জিএইচ নিচে বি। এবার আসলে এই পাঁচটা পারলে আমার ইংলিশ কিবোর্ড শেষ। এই পাঁচটা আমি কিভাবে দিব সেটা একটু বুঝতে হবে। এই পাঁচটা দিব আমি আঙ্গুলগুলো আবার আঘাত করে এ এস ডি এফ এই যেটা দিয়ে দিছিলাম না এফ এটা পাশেরটাই যাবে জি আবার সেম সেমিকোলন এল কে জে এটা পাশেরটাই যাবে এইচ এই দুইটা আঙ্গুলের কাজ বেশি। এবার আমি উপরের লাইনটা করি কিউ ডব্লিউ ই আর এটা দিয়ে টি এই আঙ্গুল দিয়ে টি পি ও পি ও আমার আঙ্গুল এই কিবোর্ডটা ছোট থেকে চাই পি ও আই ইউ এটা দিয়ে ওয়াই। তাহলে এই দুইটা আঙ্গুলের কাজটা আবার কি স্যার বেশি যাব জি এইচ টি ওয়াই। এবার নিচের লাইনটা দেখেন তো একটু বি কার কোন আঙ্গুলে সুবিধা দেখেন তো অনেকের এটা দিয়ে সুবিধা হচ্ছে অনেকের এটা সুবিধা তবে এটা ঘাটতারা কি এটা ঘাটতারা মানে ঘাটতারা বলতে কি এটা এক একজন আমার অ্যাঙ্গুল ইজি হচ্ছে আপনারা দেখেন যে অনেকে বিদ্যাগুলো দিয়ে দেয় আপনারা যেটা ইজি হচ্ছে অ্যাঙ্গুল দিয়ে দিবেন এটা মূলত আপনারা এই দুইটা আঙ্গুল যেটা ইজি হচ্ছে সেটা দিবেন। ঠিক আছে চলো এবার আমরা সবগুলো ওয়ার্ড একবার টাইপ করি এখন এ এস ডি এফ জি সেমিকোলন এল কে জে এইচ কিউ ডব্লিউ ই আর টি পি ইউ আই ইউ ওয়াই জেড এক্স সি ভি ফুল স্টপ কমা এম এন ভি। আমার 26টা ওয়ার্ড এখানে হয়ে গেছে। সবাই আমরা 5 মিনিট ট্রাই করি। তাদের হবে তারা একটু 5 মিনিট দিবেন তাহলে ইজি হয়ে যাবে সবাই মিলে আমরা সীমাবদ্ধতা আছে।
এটা সবার জন্য গিফট, ওয়েলকাম গিফট। বাকিগুলো সিরিয়ালে আসবে, বাকিগুলো সিরিয়াল আসবে।
সবাই কি পেয়েছেন? ব্যাগ কাজে লাগবে। বিকাশ, আমি আইডিয়াল কলেজে 2 তলায় আইডিয়ালে। ওসমান, চাবি তোমার কাছে? আমি আচ্ছা আইডিয়ালে 2 তলায়। স্যার ওকে, তবে আমরা একটু মনোযোগ দিয়ে আবার ক্লাসে দেখেন। আমরা যাদের যাদের ল্যাপটপে প্র্যাকটিস করতেছেন আপনারা, আমি কি দেখলাম যে আপনাদের প্রবলেম যেটা ফেস হচ্ছে সেটা হলো কি আপনাদের ডাবল প্রেস করে যাচ্ছে মাঝে, তাই না? হাতগুলো উপরে উঠতে সময় মনে হয় হাত বড় ঘুরে আছে মাইনাস 10 ডিগ্রি শীতে নিচে নামতে অনেক কষ্ট হচ্ছে, জ্যাম লেগে থাকতেছে বা তারপর থেকে ডাবল হয়ে যেতেছে। আপনাদের জন্য কি করতে হবে, একটু একটা শর্ট টেকনিক শিখাই দিই, সেটা
সব একটু আপনাদের কিবোর্ডের এফ আর এইচ সরি এফ আর জে এটা খেয়াল করুন, সবাই কিবোর্ডের এফ আর জে খেয়াল করুন তো দেখুন তো কি হয়। একটা এফ আর জে তে একটা কিছু একটা আছে না, দেখুন তো ছোট একটা চিহ্ন আছে, একটু উঁচা উঁচা মনে হয়। পাইছেন সবার কিবোর্ডে আছে, এফ আর জে তে একটা চিহ্ন আছে। আঙ্গুলটা দেখে দেখেন তো একটু উঁচা উঁচা মনে হচ্ছে না? এই দুইটা হলো আমার মূল ফিঙ্গার পয়েন্ট। এই দুটাতে কি হয় আমার, আমি যখন টাইপিং করব উপরের লাইনগুলা আমার এই যে আঙ্গুল যেটা যে সেটা আমার এখানে ফিক্স থাকবে। এটা ফিক্স থেকে আমি পুরো হাত ঘুরে ফেলতে পারবো। এটা আমি যে দেখেন একটা উঁচা উঁচা আছে এখানে ফিক্স থাকা, আমি পুরো হাত ঘুরাতে পারবো, উপরে বলেন নিচে বলেন পুরো কিবোর্ড। আবার এটা যদি দেখেন এফ, তাহলে আপনি মুখস্থ টাইপ করতেছেন, আপনি জানেন না এফ কই জে কই আছে, কারণ এএস ডিএফ সেমিকোলন এল কি জে এই দুইটা মূল পয়েন্ট না আমার। আপনি যদি মুখস্থ করেন, আপনি হাতটা কিবোর্ডে নিয়ে দেখেন ডট ডট কোথায় লাগতেছে, আপনার হাতে আঙ্গুলের পয়েন্ট কোথায় লাগতেছে, আপনি কিন্তু দুইটা ওয়ার্ড পায় আপনার আঙ্গুল ওকে, তাহলে আপনি কিবোর্ডে তাকানো লাগতেছে না। এই দুইটা ডট কেন দেওয়া হয়েছে বুঝতে পারছেন? মানে আপনার ফিঙ্গার পয়েন্টটা পুরো হাতটা ফোকাস করে বসানোর জন্য। আপনি মুখস্থ করেন, উসমান চাবিটা দাও। আপনি যখন মুখস্থ টাইপিং করবেন তখন এই দুইটা আপনার এই যে কিওয়ার্ড কি পয়েন্ট খুব কাজে লাগবে আপনার জন্য। আপনি টাইপিং করতে ওয়ার্ড হারিয়ে গেছে, আপনি দুটো ওয়ার্ড খুঁজে আপনি টাইপিং শুরু করতে পারবেন আপনি। আর যাদের প্রবলেম হচ্ছে ডাবল উঠতেছে তাদের হলো যে আপনি যে সাপোজ আঙ্গুল রাখার পর আপনি পুরো ওয়ার্ড হাত ঘুরাতে পারবেন। দেখেন পি ইউ আই, আমাদের হাতটা কিন্তু পুরো নাচতেছে, আমার হাত কিন্তু আমার একটা ওয়ার্ড শুধু জেতে রাখা, বাকি চারটা আঙ্গুল পুরো আমি ঘুরাইতেছি। আমার একটা আঙ্গুল রাখতেছে এখানে, বাকি ওয়ার্ড উপরে লাগলে উপরে, নিচে লাগলে নিচে ঘুরাতে পারতেছি। আপনার কি হইতেছে, আপনি মাঝখানে রেখে চেষ্টা করেন, তাই হচ্ছে না। আপনি এটাকে রেখে পুরো হাত ঘুরান, উপরে গুলো উপরে নিচে করে ঘুরান। সেম ভাবে এখানে এক রেখে পুরো হাত উপরে নিচে ঘুরান। আমার এই দুইটা পয়েন্ট যদি বুঝতে পারেন তাহলে আপনি টাইপিংটা আপনার হয়ে যাবে স্যার। আপনাদের তাহলে টান দিচ্ছি। আচ্ছা স্যার, এখন দেখেন আমরা যে ইংলিশ টাইপিং সবাই আশা করি পারবো, তো বাসায় প্র্যাকটিস করে পারবো না স্যার, কিন্তু খুব স্লো হবে, বাট আপনারা টাইপিং এর বেসিকটা বুঝে ফেলতে পারবেন। আপনি যখন ইংলিশটা পারবেন বাংলাটা আরো ইজি। আর কি কথা, বাংলা তার বাংলা অনেক সহজ, ইংলিশ থেকে বাংলা সহজ। দেখেন আপনি ইংলিশে একটা ওয়ার্ড টিউ, বাংলাতে একটা ওয়ার্ডে দুইটা ওয়ার্ড হয়, ঠিক এইগুলা একটা ওয়ার্ড হয়ে যায়। বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টা? 39টা। স্বরবর্ণ কয়টা? 39 11 কত হইলো? 50। অ্যালফাবেট কয়টা? 26 থেকে 52 বা 50। আপনি একটা ওয়ার্ডে আরেকটা ওই যে আপনার বসন্ত দিয়ে দাড়ি ইউজ করা, দাড়ি, তাহলে আপনি 25টা দুগুণে 50টা দাড়ি, তাহলে আপনি এই 25টা 26টা ওয়ার্ড দিয়ে আপনি ফুল আপনার বাংলা শেষ হয়ে যাবে। আমরা নেক্সট ক্লাসে বাংলা একটা ফুল ক্লিয়ার করে ফেলবো। হ্যাঁ, আমি আপনাদের গুগল ক্লাসরুম ক্রিয়েট করব। এই গুগল ক্লাসরুমে আপনাদের দিব গ্রাফিক্সে আলাদা একটা এই মেইন গ্রুপ থাকবে। মেইন গ্রুপের পাশাপাশি আপনাদের 3টা 4টা আলাদা গ্রুপ করব, আলাদা আলাদা স্ট্যান্ড অনুযায়ী, ঠিক আছে? আপনাদের সবার টাস্ক হয়ে গিয়ে সবাই বাসায় গিয়ে র্যাপিড টাইপিং সফটওয়্যারটা ইনস্টল করবেন। আমি ইনস্টলের প্রসেসটা দিয়ে দিব, কিভাবে নামাইতে হবে ইনস্টল করবেন। করার পরে আপনারা এই সফটওয়্যারে কি করবেন, একদম লেসন 1 থেকে আপনারা প্র্যাকটিস শুরু করবেন। এই দেখেন আপনারা মূলত প্র্যাকটিস করবেন এখানে এক্সপেরিয়েন্স লেভেল। এই যে এক্সপেরিয়েন্স লেভেলের পার্ট 1 দেখেন এখানে কিন্তু সবগুলো ওয়ার্ড মিলে আছে। এতক্ষণ সিঙ্গেল সিঙ্গেল ওয়ার্ড করছেন না আপনারা, এই যে উপরে এই যে বিগিনারের ভিতরে কিন্তু ওয়ার্ড বা আপনার এক্সপেরিয়েন্সের ভিতরে সবগুলো ওয়ার্ড মিলে আপনার আছে এখানে। আপনি এ শেষ করলে এখানে আপনাকে পার্ট বি দিবে, বি দিয়ে অনেক ওয়ার্ড আছে, আপনি এখান থেকে সি দিয়ে প্রচুর ওয়ার্ড আছে, এখানে ডি দিয়ে প্রচুর ওয়ার্ড, আপনি এ থেকে জেড পর্যন্ত এক পেজও শেষ করতে পারবেন। দেখো আপনার টাইপিং স্পিড অটো ক্লিয়ার হয়ে গেছে। প্রথমে আপনাকে লাইন ওয়াইজ করাবে, এরপরে আপনাকে ফুল ওয়ার্ড একসাথে মিলিয়ে করাবে।
ঠিক আছে, আপনি যখন এই সফটওয়্যার শেষ করতে আপনি একটা টাইপিং দিয়ে বসেন, দেখবেন আপনার টাইপিংটা ইজি হয়ে গেছে স্যার আপনার জন্য।